আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে চমৎকার একটি ছোট জেসিবি ট্রয় নিয়ে হাজির হয়েছি। এটি একটি ইয়েলো কালার জেসিবি ট্রয়। এটি কিন্তু চাকায় চালিত বন্ধু, এবং হাইড্রোলিকের দ্বারাই কিন্তু এই উপরের এই পয়েন্টটা দিয়ে কিন্তু মাটি কাটে বন্ধু। তো চলো এটিকে ড্রাইভ করে তোমাদেরকে দেখাই বন্ধু। ও ও মাই গড, এটা কিন্তু অনেক সুন্দর এবং পুরোটাই কিন্তু ফোল্ডিং বন্ধু। তো কথা না বাড়িয়ে চলো এটি বাইরের ওয়ালের উপর হাত দিয়ে ড্রাইভ করে দেখাই। লেটস গো। পিপ পিপ রে হি হি পিপ পিপ হা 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 রে। বন্ধুরা, তোমরা কিন্তু এই ধরনের অসম্ভব সুন্দর জেসিবি ট্রয়গুলো সত্যি পছন্দ করতে পারো। আর তোমরা যারা পছন্দ করো বন্ধু এই ধরনের অসম্ভব সুন্দর ছোট ছোট জেসিবি টয়গুলো, দেরি না করে ঝটপট প্লিজ প্রেস দ্য বেল আইকন অ্যান্ড সাবস্ক্রিপশন দ্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো বন্ধু। দেখো বন্ধু, এটি চমৎকারভাবে কিন্তু ড্রাইভ করতেছে। ও মাই গড, হা এই যে দেখো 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 দেখো, চলো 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 হুরে। পিপ হুইলগুলো দেখো, সত্যি চমৎকার ভাবে ঘুরতেছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। তো বন্ধুরা, তোমরা যারা এই ধরনের অসম্ভব সুন্দর কিউট কিউট জেসিবি ট্রয়গুলো পছন্দ করো, দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটি ঝটপট লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।